নমস্কার বন্ধুরা, আমি সংগ্রাম। আপনারা দেখছেন প্যাশন ফর ব্লগস এবং প্যাশন ফর ব্লগসে নিয়ে এসেছি আরও একটি ট্যুর ভিডিও আপনাদের জন্য। আজকে আমরা যাব একটা হিল স্টেশনে, যেটা কর্ণাটকে অবস্থিত। এই হিল স্টেশনের নাম কুর্গ। তোমরা হয়তো অনেকে এই হিল স্টেশনের নাম শুনেছ, আবার অনেকের কাছেই এই নামটা বেশ কিছুটা অজানা। তাই এই ট্যুর শুরু করার আগে তোমাদেরকে বেশ কিছু বৈশিষ্ট্য এবং গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি এই হিল স্টেশন সম্পর্কে। প্রথমেই এটা উল্লেখ করা দরকার যে কুর্গ এ পৌঁছাতে গেলে তোমাদেরকে আইদার ব্যাঙ্গালোর অর মাইসোর আসতে হবে। সেখান থেকে তোমরা বাস বা কোনো প্রাইভেট গাড়ি বুক করে নিতে পারো। এবার আসা যাক কুর্গ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্যে। কুর্গ যে শহরটিতে অবস্থিত সে শহরটির নাম মাডিকেরি এবং কুর্গ আমাদের সমুদ্রপৃষ্ঠ থেকে 4102 স্কোয়ার কিলোমিটার উচ্চতায় অবস্থিত। উচ্চতা খুব একটা বেশি না হওয়ার কারণে এখানে খুব বেশি ঠান্ডাও থাকে না এবং এখানে বরফ দেখার সম্ভাবনাও খুবই কম। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা কুর্গে আপনি পাবেন সুউচ্চ পাহাড়, ভ্যালি, ছোট ছোট ঝর্ণা এবং কফি প্ল্যান্টেশন স্পটস। বিশেষত উল্লেখ্য এই যে সমগ্র ভারতের 70% কফি এই শহর থেকেই সরবরাহ হয়। তবে চলুন কর্মব্যস্তময় জীবন থেকে 2-3 দিনের একটা ছোট্ট ছুটি নিয়ে ঘুরে আসা যাক এক দূর পাহাড়ের সুন্দর দেশ থেকে। চলুন বেরিয়ে আসি। প্রথমেই চলে আসা যাক আমাদের এই ট্রিপের বাজেট প্ল্যানিংয়ে। তো কুর্গে হোটেল নিতে গেলে সেই হোটেলের মিনিমাম ভাড়া হচ্ছে 13,000 টাকা পার ডে। তো যেহেতু আমরা 2 দিনের জন্য নেব, তার জন্য এখানে 3,000 টাকা মিনিমাম তোমরা ধরে রাখতে পারো। কুর্গে ঘুরবার জন্য তোমাকে 2 দিন একটা গাড়ি বুক করতে হবে। সেটা একদিন তুমি অটো এবং অপর দিন গাড়িও নিতে পারো, এবং এছাড়াও 2 দিনের জন্যই একটা গাড়ি, প্রাইভেট গাড়ি বুক করে রাখতে পারো। সেই গাড়ির ভাড়া 4,000 থেকে 5,000-এর মধ্যে একটা অ্যামাউন্ট হবে। তো অ্যাপ্রক্সিমেটলি সেটা 4,000 ধরে এগোনো যাওয়া। এছাড়া খাওয়া দাওয়া এবং অন্যান্য বেশ কিছু খরচা বাবদ 3,500 টাকা। এবং এটা মনে রাখতে হবে যে যে খরচাটা দেওয়া হয়েছে সেই খরচাটা কেবলমাত্র 3 থেকে 4 জনের জন্য। লোক সংখ্যা বেশি হলে খরচার প্যাটার্নটা চেঞ্জ হবে, এবং লোক সংখ্যা যদি কম হয় অথবা যদি আপনি সোলো ট্রাভেল করতে ভালোবাসেন তবে খরচার অঙ্কটা অন্যরকম আসতে পারে। তো চলুন এবার আমাদের ট্রিপটা শুরু করা যাক। কথায় আছে, কোনো ভালো কাজ শুরু করার আগে ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু করতে হয়। তাই এক্ষেত্রেও আমরা আমাদের এই ট্রিপটা শুরু করব এক মন্দির দিয়ে। তো প্রথমে আমরা যাচ্ছি ওমকারেশ্বর টেম্পল। ওমকারেশ্বর টেম্পল মাদিকারিতে অবস্থিত এবং এটা 1820 খ্রিস্টাব্দে স্থাপিত হয় এবং এখানে প্রভু শিব দেবতার পুজো করা হয়। এই মন্দিরের টাইমিং যদি বলি, তবে এই মন্দির সকাল 6:30টার সময় খুলে যায় এবং এই মন্দির দুপুর 12টা অবধি খোলা থাকে। আবার সন্ধেবেলা বা বিকালবেলা 5টার সময় এই মন্দির খোলে, সন্ধে 8টা অবধি খোলা থাকে। তো যদি ঠাকুর দর্শন করতে চাও তো এই টাইমিংয়ের মধ্যে তোমাদের এই মন্দিরে পৌঁছাতে হবে। পরবর্তী গন্তব্য কফি প্ল্যান্টেশন স্পট বা কুর্গ ন্যাস্টি। এখানে ঢুকবার আগে মনে রাখতে হবে এখানকার প্রবেশ মূল্য 200 টাকা পার পার্সন। এখানে ঢুকবার পর তোমাকে একটা গাইড দেওয়া হবে। প্রথমে তুমি তোমার ল্যাঙ্গুয়েজ চুজ করে নিতে পারো, সেটা হিন্দি, ইংলিশ বা অন্যান্য যে কোনো ল্যাঙ্গুয়েজ হতে পারে। এরপর
গাইড তোমাকে পুরো কফি প্ল্যান্টেশন এরিয়াটা ঘুরিয়ে দেখাবে এবং প্রত্যেকটা কফি গাছের বৈশিষ্ট্য, শনাক্তকরণ বৈশিষ্ট্য এবং কি কি কফি উৎপন্ন হয় এবং কত পরিমাণ উৎপন্ন হয় সেই ব্যাপারে অনেকটা তথ্য তোমার কাছে এনে দেবে। এই তথ্য পাওয়ার পর তোমাকে নিয়ে যাওয়া হবে এক কারখানায়। সেই কারখানা যেখানে উৎপন্ন ফসল কফি বীজ থেকে সেগুলোকে গ্রাইন্ড করে কফির গুঁড়ো তৈরি করা হয় এবং সেই গুঁড়ো বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। পরবর্তী গন্তব্য রাজা সিট পার্ক অ্যান্ড ভিউ পয়েন্ট। এখানকার প্রবেশ মূল্য 20 টাকা। এখানে প্রথমে যখন তুমি ঢুকবে তখন তুমি দেখতে পাবে চারিদিকে অসংখ্য সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। সেই সমস্ত ফুলকে পিছনে ফেলে যখন তুমি এগিয়ে যাবে ভিউ পয়েন্টের দিকে, সেখানে গিয়ে তুমি দেখতে পারবে দূরে অপরূপ সৌন্দর্যময় এক পাহাড় এবং সেখানে তুমি অনেকটা সময় কাটাতে পারো। গোটা এরিয়াটা বেশ অনেকটা জায়গা জুড়ে অবস্থিত এবং এখানে সুন্দর সুন্দর বাগানের মধ্যে আছে বেশ কিছু জন্তু জানোয়ারের পুতুল। এছাড়া এখানে ভিউ পয়েন্টে আছে বেশ সুন্দর কিছু বসার জায়গা, যেখান থেকে তুমি অনেকটা সময় ধরে ভিউ পয়েন্টকে উপভোগ করতে পারো। পরবর্তী গন্তব্য মারিগাড়ি ফোর্ট। মারিগাড়ি ফোর্টে তোমার কাছে এই মারিগাড়ি শহর সম্পর্কে অনেক ঐতিহাসিক তথ্য তথা নিদর্শন ফুটে উঠবে। অবশ্য আমরা যে সময় গেছিলাম সে সময় ফোর্টে মেনটেনেন্স চলছিল, যে কারণে আমাদেরকে শুধু মিউজিয়াম দেখে আসতে হয়েছে। মিউজিয়ামের প্রবেশ মূল্য মাত্র 10 টাকা এবং এই মিউজিয়ামে তুমি এই শহরের বিভিন্ন রকম ইতিহাস এবং ঐতিহাসিক গুরুত্ব খুঁজে পাবে। মারিগাড়ি ফোর্ট থেকে এইবার আমরা যাব এক ফলস দেখতে। ফলসের নাম অ্যাবি ফলস। অ্যাবি ফলস মারিগাড়ি ফোর্ট থেকে খুব একটা বেশি দূরত্বে অবস্থিত নয়। এখানকার প্রবেশ মূল্য 10 টাকা। এই ফলস তোমরা অনেকটা সময় ধরে উপভোগ করতে পারো, তবে এখানে সবসময় বেশ কিছুটা পর্যটকদের ভিড় লেগে থাকে। পরবর্তী গন্তব্য রাজার টুম্ব বা রাজার সমাধি। সাধারণত সমাধি বলতে আমরা মুসলিম কালচার বা খ্রিশ্চান কালচার বুঝি। রাজার টুম্ব এর বৈশিষ্ট্য এই যে এইখানে রাজার সমাধি থাকলেও এখানে যে সুন্দর স্থাপত্যটি তৈরি হয়েছে, প্রভু শিবের পুজো করা হয় এবং সেটা সেই রাজার সময়কাল থেকেই চলে আসছে। দ্বিতীয় দিনের প্রথম গন্তব্য দুবারে এলিফ্যান্ট ক্যাম্প। এই গোটা ট্রিপের সবথেকে আকৃষ্টময় জায়গা এটা হতে পারে, কারণ এইখানে তুমি তোমার একদম কাছ থেকে হাতিকে দেখতে পাবে, তাদেরকে খেতেও দিতে পারবে এবং এই ক্যাম্পে যাওয়ার যে রাস্তাটা সেটা যথেষ্ট অ্যাডভেঞ্চারময়। স্পটে যাওয়ার জন্য তোমাকে একটা নদীর উপর দিয়ে রাস্তা পার করতে হবে। এলিফ্যান্ট স্পটে আমরা হাতিকে আমাদের থেকে ঠিক কয়েক সেন্টিমিটার ব্যবধানে দেখতে পাবো। অবশ্য ভয়ের কোনো কারণ নেই, প্রত্যেকটা হাতি তার ট্রেনারের আশেপাশে এবং একটি ঘেরা জায়গার মধ্যে অবস্থান করবে। তুমি চাইলে ট্রেনারের সাথে কথা বলে হাতিকে সামান্য কিছু খেতে দিতে পারো, তবে বাইরে থেকে কোনো খাবার কিন্তু এখানে অ্যালাউ নয়। এই হাতিগুলোর নিজস্ব কিছু খাবার আছে যেগুলো তোমরা ট্রেনারের থেকে নিয়ে হাতিকে খাওয়াতে পারো।
এরপর দুবারে এলিফ্যান্ট ক্যাম্প থেকে বেরিয়েই আমাদের সামনে পড়বে চিল্কি ড্যাম। এই ড্যাম এই এরিয়াতে অবস্থান করে দুবারে এলিফ্যান্ট ক্যাম্পকে এবং দুবারে এলিফ্যান্ট ক্যাম্প সহ সমগ্র গ্রামটিকে বন্যার হাত থেকে রক্ষা করে। পরবর্তী গন্তব্য এবং অন্যতম আকৃষ্টময় গন্তব্য নিশকধামা ফরেস্ট পার্ক। এখানে আমি আকৃষ্টময় শব্দটি উল্লেখ করলাম কারণ এইখানে তোমাদের ঘুরতে অনেকটা সময় লাগবে, কারণ এই ফরেস্ট পার্কের মধ্যে অনেক কিছু দেখবার জিনিস আছে। এই নিশাদঘামা ফরেস্ট পার্কে প্রবেশের পর তুমি আশেপাশে সুন্দর করে গোছানো এবং বাচ্চাদের খেলবার কিছু জায়গা দেখতে পাবে। সেখান থেকে ডান দিয়ে গেলে বোটিংয়ের এক সুব্যবস্থা রয়েছে, তুমি চাইলে সেখানে বোটিং করতে পারো। এবং সেখান থেকে বাঁ দিকে গেলে তুমি পাবে বেশ কিছু আকৃষ্টময় জিনিস। প্রথমত এই নিশাদঘামা ফরেস্ট পার্কের ভিতরেই তুমি দেখতে পাবে এখানকার প্রাচীন আদিবাসীদের বেশ কিছু রকম উৎসব এবং জীবনশৈলীর কিছু নিয়ম। তুমি পাবে ডিয়ার্স পার্ক বা হরিণ সংগ্রহালয়। এই ডিয়ার্স পার্কে তুমি দূর থেকে অনেক হরিণ লক্ষ্য করতে পারবে। এখান থেকে একটুখানি ডান দিকে গেলেই তুমি পাবে পাখিদের এক অদ্ভুত জগৎ। সেখানকার প্রবেশ মূল্য মাত্র 30 টাকা এবং এখানে প্রবেশ করার পর তুমি দেখতে পাবে বিভিন্ন ব্রিডের পাখি। শুধু তাই নয়, এখানে এক সুব্যবস্থা আছে যেখানে তুমি নিজের হাতে পাখিকে বসিয়ে সে পাখিকে খেতে দিতে পারো, যেটা আমার জন্য একদমই নতুন এক অভিজ্ঞতা। তো তোমরাও যদি চাও তোমরাও এখানে এসে এই অভিজ্ঞতা নিতে পারো। আমাদের শেষ গন্তব্য কুর্গ গোল্ডেন টেম্পল বা এটাকে নামগ্রোলিং মনেস্ট্রিও বলে। এইখানকার সৌন্দর্য অন্যান্য টেম্পলের সৌন্দর্যকে হার মানায়। এই মন্দিরে অলমোস্ট 16,000 রিফিউজি এবং 600 মংস বা সাধক বসবাস করে। এই মন্দিরের টাইমিং 9টা থেকে 6টা, অর্থাৎ সকাল 9টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে তুমি এই মন্দিরে প্রবেশ করতে পারো। এই মন্দির অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত এবং এই মন্দিরের ভিতরে যে বৌদ্ধ মূর্তি আছে তা সত্যি খুবই আকর্ষণীয়। অবশেষে আমরা সমাপ্তির পথে। যেমন কোনো একটা গল্প পড়তে পড়তে আমরা একটা সময় উপন্যাসের শেষ পাতায় গিয়ে পৌঁছাই, তেমন এখানেও আমরা পৌঁছে গেছি জার্নির একদম অন্তিম পর্যায়ে। কর্মব্যস্তময় জীবনের ফাঁকে এমন ছোটখাটো হাওয়া বদল শরীর ও মন উভয়কেই সতেজ করে। আমাদের প্রবাহমান জীবনের বাধ্যবাধকতার চক্রব্যূহ থেকে ক্ষণিকের জন্য হলেও এক রকমের রেহাই এনে দেয়। তাই সময় পেলেই বেরিয়ে পড়ুন নতুন সৌন্দর্যের সন্ধানে। আর সঙ্গে থেকে যাক অনেকটা স্বপ্ন, অনেকটা আশা, রোমাঞ্চ এবং একটা নিজস্ব গল্প।